হ্যালো বন্ধুরা, শুভ্র ফুডি ম্যাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কী দিয়ে লাঞ্চ করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা এমনিতেই দেখতে পাচ্ছেন সবই নিরামিষ খাবার, কারণ আজকে সোমবারে আমরা নিরামিষ খাই। তো যাই হোক, এই দিয়ে আজকে একটা ভিডিও করে ফেলছি। কবে ছাড়া হবে সেটা ঠিক জানি না। তো ঠিক আছে, কী কী নিয়েছি দেখে নিই। ভাত, পটল ভাজা, বড়া ভাজা, 3টে কাঁচা লঙ্কা, আলু কাঁকরোল ভাজা, আলু চখা, লেবু, ডাল, এটা হচ্ছে আলু পটলের চচ্চড়ি, আর এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর এটা হচ্ছে গাটি কচুর তরকারি। কিন্তু বন্ধুরা, এই গাটি কচুটা রান্না করতে গিয়ে একটু গলে গেছে। তো যাই হোক, তাহলে আপনারা ভিডিওটা পুরোটুকু দেখতে থাকুন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু টং করে বাজিয়ে দেবেন, অল করে। তো ঠিক আছে বন্ধুরা, আমি তাহলে খাওয়া শুরু করছি। প্রথমে ডাল দিয়ে খাবো। আর বন্ধুরা, আলু চখা কিন্তু না হলে হয় না ডালের সাথে, একদমই। ফাটাফাটি হচ্ছে বন্ধুরা, অসাধারণ। ডালের সঙ্গে আলু চখা খেতে অসাধারণ লাগে, অসাধারণ। এবার ভাজা দিয়ে খাচ্ছি ডালের সাথে। আর ডালের সাথে লেবুটা কিন্তু না হলে একদমই জমে না। মানে ডালের সাথে লেবু আর আলু চখা একদম কমন। এবার আলু পটল দিয়ে খাবো, দেখি কেমন খেতে হয়েছে আলু পটলের চচ্চড়িটা।
দারুণ হয়েছিল খেতে, দারুণ অসাধারণ ছিল রান্নাটা। তো যাই হোক, এবারে এই গাটি কচু তরকারিতে খাবো। গাটি কচুটা মনে হচ্ছে একদম গলে পুরো জলের মতন হয়ে গেছে। তো যাই হোক, দেখি কেমন খেতে হয়। এটাও বন্ধুরা অসাধারণ অসাধারণ হয়েছে রান্নাটা। গাটি কচুটা বন্ধুরা দারুণ হয়েছিল রান্না। তো এবার সয়াবিনের তরকারিটা দিয়ে খাবো। এটাও জাস্ট ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি একদম অসাধারণ হয়েছে এটাও। তো বন্ধুরা, ফাইনালি খাওয়া সব শেষ হলো। রান্নাগুলো দারুণ হয়েছিল খেতে, জাস্ট ফাটাফাটি অসাধারণ একদম, খুব ভালো খেলাম। তো যাই হোক, আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে লিঙ্ক আছে, তো প্লিজ সেখানে একটু ফলো করে দেবেন। তাহলে আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ, বাই বাই।